अस्सलामु अलैकुम। टुडे वी विल डिस्कस पोस्टमार्टम स्टेनिंग। तो पोस्टमार्टम स्टेनिंग डिसकस करार आगे तुम्हारे जानते हबे पोस्टमार्टम स्टेनिंग एर आरो कतगुली नाम आछे, सेई नामगुलो कि आर कतगुली नामेर भितरे जेमन पोस्टमार्टम हाइपोस्टेसिस, पोस्टमार्टम लिविडिटी, लाइबर मर्टिस, भिसिसेस एंड सुगिलेशन। पोस्टमार्टम स्टेनिंग व्यतीत आरो पाँचटा नाम आछे। एखन आमरा जानबो पोस्टमार्टम स्टेनिंग बोलते आमरा कि बुझी। इट इज डिफाइंड एज ब्लूइश और रेडिश पार्पल डिसकालारेशन अब द स्किन ड्यू टू कैपिलो भेनास डिस्टेंशन उथ ब्लाड एट द अंडार सार्फेस अब द स्किन ऑन द डिपेंडेंट पार्टस अब द बॉडी ड्यू टू सेटलिंग अफ ब्लाड इन द ब्लाड भेसल्स ड्यू टू फोर्स अफ ग्राविटी व्हेन सार्कुलेशन टू कीप द ब्लाड इन मोशन सीजेस। तले कि हलो पोस्टमार्टम स्टेनिंग होच्छे जे स्किनेर नीचे जे कैपिलरि एवं भेन आछे कैपिलरि एवं भेनेर भितरे रक्त बा ब्लाड जमे जे डिसक्लारेशन सृष्टि करतेछे एवं एटा होच्छे कोथा डिपेंडेंट पार्ट अफ द बडी शरीरे जखन ब्लाड स्किनेर नीचे ब्लाड भेसल्सेर भितर रक्तगुलो जमे जाच्छे तखन ग्राविटी फोर्सेर कारणे रक्त डिपेंडेंट पार्टेर दिके नेमे आसे एवं एर फले एकटा डिसकालारेशन हय स्किने एवं तखन सार्कुलेशनटा स्टप हये जाच्छे। तले एई जे सार्कुलेशन स्टप हये जाओयार फले ब्लाड भेसल्सर भितरे ब्लाड जमे जे स्किनेर उपरे जे एकटा ब्लूइश और रेडिश पार्पल डिसकालारेशन होच्छे सेटाके आमरा बोलतेछि पोस्टमार्टम स्टेनिंग। एखन आमरा जानबो जे एई जे पोस्टमार्टम स्टेनिंग एर कज एंड मेकानिजम अफ पोस्टमार्टम स्टेनिंग अर्थात ये पोस्टमार्टम स्टेन क्यों डेवलप्ट करते इन संक्षेपे जदि बोली कि आफ्टर डेथ अर्थात एक मानुष मरे जाच्छे मरे जावर पर स्टॉपेज अफ सार्कुलेशन सार्कुलेशन बंद हो गल स्टैग्नेशन अफ ब्लाड इन द ब्लाड भेसल ब्लाड भेसलर भरे ब्लाडगुलो जमे गल एर पर स्टेप कि हे tendency of stagnated blood to settle down due to force of gravity ei je blood ta jome gelo force of gravity er karone eta nicher dike dependent part er dike tokhon eta nebe ashe er pore stage e ki hocche deoxygenated blood produce ब्लूइश और रेडिश पार्पल डिसकालारेशन अफ द एडजेसेंट स्किन ब्लाड जे भेसल्सर भरे जमे जे जावर फले जेहेतु डिअक्सिनेटेड से ब्लूइश पार्पल डिसकालारेशन स्किनेर आशेपाशे जेखने भेसल्स आछे तार आशेपाशे स्किनेर ये कलर डेवलप करते से this is about mechanism of postmortem staining formation। ekhon janbo amra medico-legal importance of postmortem staining। number 1 it is a sign of death eta death er ekta sign। number 2 टाइम पास आफ्टर डेथ कैन बी एस्टिमेटेड अर्थात मृत्युर पर कत समय पास करसे पोस्टमार्टम स्टेनिंग देखे निर्णय करा जाए। सेटा कि भावे इट अपियर्स विदिन वन आवर अफ डेथ
মানুষ মৃত্যুবরণ করার এক ঘন্টার ভিতরে এটা অ্যাপিয়ার করা শুরু করে। মোল্টেড অ্যাপিয়ারেন্স অন দ্য ডিফারেন্ট পার্ট অফ দ্য বডি উইদিন 2 to 3 hours আফটার ডেথ, অর্থাৎ একটা মানুষ মরে যাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টার ভিতরে নানা বর্ণের সাপের আকারে শরীরে এই পোস্টমর্টাম স্টেনিং দেখা যায়। এরপরে কি হচ্ছে, ক্লোজ অফ দ্য মোল্টেড অ্যাপিয়ারেন্স অ্যান্ড বিকাম ডিপ উইদিন 3 to 6 hours আফটার ডেথ, অর্থাৎ এই যে সাপগুলো শরীরের ভিতরে বিভিন্ন রঙের দেখা গেল, এই সাপগুলো কি হয়, এগুলো একত্রিত হয় হয়ে একটু অনেক এলাকা ব্যাপী এটা তখন দেখা যায় 3 থেকে 6 ঘন্টার ভিতরে। ওয়েল ডেভেলপড অ্যান্ড ফিক্সড, এরপরে ওয়েল ডেভেলপড হয় এবং ফিক্সড হয়ে যায় 6 to 8 hours আফটার ডেথ, 6 থেকে 8 ঘন্টার ভিতরে এই পোস্টমর্টাম স্ট্যান্ড ফিক্সড হয়ে যায়। তাহলে এইভাবে আমরা একটা লোক মরার পরে কত সময় পার করছে এই বিভিন্ন চেঞ্জ দেখে আমরা নির্ণয় করতে পারি যে এই লোকটা মরার পরে কত ঘন্টা পার করছে। নাম্বার 3, কজেস অফ ডেথ ক্যান বি ডিটারমিন বাই অবজার্ভ দ্য কালার অফ দ্য স্কিন। যেমন এই যে স্টেনিংটা পোস্টমর্টাম স্টেনিং কার্বন মনোক্সাইড পয়জনিংয়ের জন্য যদি হয়, এই কালার স্কিনের পরে দেখা যাবে সেরি রেড কালার, যদি ফসফরাস পয়জনিংয়ের জন্য হয়, অর্থাৎ ফসফরাস পয়জনিং হওয়ার কারণে লোকটা যদি মারা যায় তার এই পোস্টমর্টাম স্টেনিংয়ের কালার হবে ব্রাইট রেড। অ্যাসফিক্সিয়াল ডেথ, এই যে বিভিন্ন অ্যাসফিক্সিয়াল ডেথ আছে, হ্যাঙ্গিং, স্ট্যাঙ্গুলেশন, সাফোকেশন, এরকম বিভিন্ন যে অ্যাসফিক্সিয়াল ডেথ আছে, এই অ্যাসফিক্সিয়াল ডেথের কারণে যদি মৃত্যুবরণ হয় তাহলে এই স্কিনের কালার হবে ব্লুইশ কালার। তাহলে আমরা এই কালার চেঞ্জ দেখে কজ অফ ডেথটা আমরা নির্ণয় করতে পারতেছি। নাম্বার 4 মেডিকোলিগাল ইম্পর্টেন্স হচ্ছে পজিশন অফ দ্য ডেড বডি অর এনি মুভমেন্ট আফটার ডেথ ক্যান বি ডিটারমিন, অর্থাৎ যখন লোকটা মারা গেছিল ওই তখন কোন পজিশনে ছিল বা এই পজিশন পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে কি না সেটাও আমরা এই পোস্টমর্টাম স্টেনিং দেখে নির্ণয় করতে পারি। কতকগুলি কন্ডিশন আছে যে কন্ডিশনে এই পোস্টমর্টাম স্টেনিং ডেভেলপ করে না, অর্থাৎ আমরা দেখতে পাই না, সেই কন্ডিশনগুলো কী কী। একটা কন্ডিশন হচ্ছে ডার্ক স্কিন, অর্থাৎ গায়ের রং যদি খুব কালো হয় ডার্ক, তাহলে সেখানে এই পোস্টমর্টাম স্টেনিং পাওয়া যাবে না। ম্যাসিভ হেমোরেজ, ম্যাসিভ হেমোরেজ যদি হয়ে যায় সেই ক্ষেত্রেও এটা পাওয়া যাবে না, কারণ ক্যাপিলো ভেনাস ডিস্টেনশনের জন্যেই তো হচ্ছে, ব্লাডই যদি না থাকে তাহলে ক্যাপিলারি এবং ভেনাস ডিস্টেনশন কীভাবে হবে, সেই জন্যে এখানে সিভিয়ার হেমোরেজ হইলেও এখানে পাওয়া যাবে না। আরেকটা কেস আছে সেটা হচ্ছে ড্রাউনিং, ড্রাউনিং কেসেও এটা তোমার পাওয়া যাবে না। আর কতগুলি কন্ডিশন আছে যে কন্ডিশনে এই পোস্টমর্টাম স্টেনিংটা ওয়েল মার্কড হবে, সেই কন্ডিশন যেমন একটা হচ্ছে যদি ফ্রেশলি বডি যদি হয়, মরার পরপরই ফ্রেশ মানে পচে নাই বা সময় বেশি পাস করে নাই, এরকম ফ্রেশ বডি যদি হয় সেক্ষেত্রে ওয়েল মার্ক পাওয়া যাবে। আরেকটা পাওয়া যাবে যদি ফেয়ার স্কিন হয়, অর্থাৎ শরীর খুব পরিষ্কার, এরকম ক্ষেত্রে এই পোস্টমর্টাম স্টেনিংটা খুব ওয়েল মার্ক পাওয়া যাবে। তাহলে আমরা এতক্ষণ
কি জানলাম যে পোস্টমর্টাম স্টেনিং কাকে বলে এর আর কি কি নাম আছে মেকানিজম অফ ফর্মেশন পোস্টমর্টাম স্টেনিং মেডিকেলিগাল ইম্পর্টেন্স অ্যান্ড কী কী কন্ডিশনে পোস্টমর্টাম স্টেনিং পাওয়া যায় না এবং কোন কোন কন্ডিশনে ওয়েল মার্কড হয়। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।